কুইক কুলিং রেফ্রিজারেটরের কার্যক্রম সম্পর্কে জ্ঞান অর্জন করব। তো এই কুইক কুলিং রেফ্রিজারেটরের মধ্যে দুইটি মিটার ব্যবহার করা হয়েছে। এটাকে বলা হয় ডাবল ম্যানিফোল্ড গেজ মিটার। তো এটা হলো এর যে সাকশন লাইন, সাইকেলের যে সাকশন লাইনে কী পরিমাণ প্রেশার আছে রানিং অবস্থায়, এটা সরাসরি দেখা যায়, বোঝা যায়। আবার এটা হাই প্রেশার মিটার বা উচ্চ চাপযুক্ত মিটার ব্যবহার করা হয়েছে এই যে ডিসচার্জ লাইনের সঙ্গে কিন্তু এটা সংযুক্ত করা। আমাদের কনডেন্সারে কী পরিমাণ চাপ আছে সেই চাপটা বোঝার জন্য এই মিটারটা ব্যবহার করা হয়েছে। তার মানে R600A, এই যে R600A রেফ্রিজারেন্ট, R600A রেফ্রিজারেন্টের ডিসচার্জ প্রেশার কত সেটা আমরা সরাসরি এখানে দেখতে পাচ্ছি এবং সাকশন প্রেশার কত সেটা আমরা দেখতে পাচ্ছি। আবার এর যে কার্যক্রম, যে জগের ভিতরে এর যে কুইক কুলিং রেফ্রিজারেটরের যে কুলিং চেম্বার, তো আমরা এই চেম্বারটা এখন এই জগের ভিতরে দেব। তো দেখে নিই যে এটা